আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি বাংলাদেশ নিয়ে কথা বলবো এবং এখানে ঢাকা বিশেষ করে গুরুত্ব পাবে, তো আপনারা এর থেকে অনেক বেশি ইনফরমেশন পাবেন। তো প্রথমে আমি এখানে যে জিনিসটি দেখাচ্ছি যে ছাড়া ছাড়া কিছু মানুষ দেখতে পাচ্ছেন, এই মানুষজন দ্বারা আমি বুঝিয়েছি তুরস্কে যে ভূমিকম্পটা হয়েছে সেখানে তাদের যে জনবসতি পপুলেশন যে ডেন্সিটি সেটা হচ্ছে প্রতি স্কোয়ার কিলোমিটারে মাত্র 110 জন হওয়াতে 7.8 ম্যাগনিটিউডের যে ভূমিকম্প হয়েছে তাতে কিন্তু ইতোমধ্যে আমরা জানতে পারছি যে 20,000 প্লাস সেখানে নিহত হয়েছে। এই সংখ্যা কিন্তু আরো বাড়বে। আর বাংলাদেশে অন অ্যান অ্যাভারেজ 1265 জন প্রতি স্কোয়ার কিলোমিটারে বসবাস করে, অর্থাৎ এখানে ছাড়া ছাড়া দেখিয়েছি, বাট এখানে বাংলাদেশের ক্ষেত্রে দেখিয়েছি কি যে একেবারে গাদাগাদি করে বাস করছে। আর যদি ঢাকার ব্যাপারটা জানেন তাহলে আপনি জাস্ট অজ্ঞান হয়ে যাবেন। সেটা হচ্ছে ঢাকায় প্রতি স্কোয়ার কিলোমিটারে গত বছরের রিপোর্ট হচ্ছে যে 22,000 সামথিং মানুষ বসবাস করে প্রতি স্কোয়ার কিলোমিটারে, আর 2023 সালে এসে এটা ধরা যায় 23,234 জন প্রতি স্কোয়ার কিলোমিটারে। এখন স্কোয়ার কিলোমিটারকে আপনি যদি ফিটে নিয়ে যান তারপরে হিসাব করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট মানে এইটুক জায়গার মধ্যে 7 জন বসবাস করে। আমি কি তাহলে পাগল হয়ে গেছি নাকি আমি পাগলের প্রলাপ শোনাচ্ছি? আপনারা হয়তো ভাবতে পারেন যে এইটুক জায়গার মধ্যে 7 জন কিভাবে বসবাস করে, একজনের ঘাড়ে আরেকজন বসবাস করে। আসলেই তাই। আপনি ঢাকার এক একটা বাসা বাড়ি দেখেন না, উঁচু উঁচু 10 তলা 15 তলা যে বাড়িগুলো আছে সেখানে প্রতি ফ্ল্যাটে কতজন আছে হিসাব করলে দেখবেন যে প্রতি স্কোয়ার কিলোমিটারে সেই 7 জন করেই পড়ে। তার মানে ঢাকায় যদি এরকম সেম একটা ভূমিকম্প হয়, আল্লাহ না করুক যেন না হয়, তাহলে কি অবস্থা হবে? এখানে 20,000 মারা গেছে, অর্থাৎ এটা কিন্তু আরো বাড়বে, প্রত্যেক দিন বাড়ছে। আমরা যদি কম করে 20,000ও ধরি তাহলে এই হিসাবে দাঁড়ায় 11 গুণ বেশি। তার মানে সেই হিসাবেই কিন্তু আপনার প্রায় 2 লাখ প্লাস হয়ে যাবে মৃতের সংখ্যা। আর সেইটা যদি ঢাকায় হয় অলমোস্ট 50 লাখ। ক্যান ইউ ইমাজিন? সাথে সাথে কি সংখ্যক প্রাণহানি ঘটার সম্ভাবনা রয়েছে যদি এই অবস্থা হয়, কারণ ওয়ার্ল্ডের মধ্যে 4th পপুলেটেড সিটি হচ্ছে ঢাকা। এখন আমরা এখানে কিছু রিসার্চে চলে যাব, সেই জিনিসগুলো দেখলে তখন বুঝতে পারবেন যে আসলেই কি অবস্থায় রয়েছে বাংলাদেশ। প্রথমত আসি 2009 সালের একটি রিসার্চ হয়েছিল, সেটি করেছিল আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রি। সেখানে আপনি বাংলাদেশের একজন প্রফেসরকেও দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে সায়েদ হুমায়ুন আখতার, উনি ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর। এবং এখানে দেখতে পাচ্ছেন স্টিভেন গুডব্রেইথ, উনি হচ্ছেন অ্যাসোসিয়েট প্রফেসর ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি। আর তার নিচে লিওনার্দো সেবার, উনি হচ্ছে রিসার্চ প্রফেসর লেমন ডোহার্টি আর্থ অবজারভেটরি কলাম্বিয়া ইউনিভার্সিটির। আর এখানে একজন গ্রাজুয়েট স্টুডেন্ট, ওনার নাম হচ্ছে ইলিনর ফার্গুসন, এবং আরেকজন রিসার্চ প্রফেসর, ওনার নাম হচ্ছে মাইকেল স্টেকলার, উনি কলাম্বিয়া ইউনিভার্সিটির। সো এই 5 জন সমন্বয়ে একটি রিসার্চ হয়েছিল 2009 সালে। ওনারা সিলেটে গিয়ে ডাউকি ফল্ট নিয়ে রিসার্চ করেছিলেন। এই রিসার্চে ওনারা কি পেয়েছিলেন জানেন? ওনাদের 4 পর্বে একটা ভিডিও রয়েছে ইউটিউবে, বাট ওনারা এটা হাইড করে রেখেছেন, বাট আমি আগে থেকে ওটা ডাউনলোড করে রেখেছি বিধায় এই ব্যাপারে বলতে পারছি। ওনারা দেখেছেন যে এই ডাউকি ফল্ট কোনোভাবে উপর থেকে ধরা যায় না, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে রয়েছে, অর্থাৎ নিচে। এটা অলরেডি কিন্তু চেপে গিয়ে নিচে নেমে গেছে এক পাশ, ওই যে প্লেটের কথা বলেছিলাম। এখানে এই ডাউকি ফল্টে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। কেন আসতে পারে? এবং তার থেকেও মারাত্মক আরেকটা ব্যাপার এখানে দেখাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে, ইউরেশিয়ান প্লেট রয়েছে, এদিকে হচ্ছে বার্মিস প্লেট। এখন এই যে আমি বলছি যে ডাউকি ফল্ট, এই ডাউকি ফল্টটা কিন্তু আস্তে আস্তে সরে গিয়ে ঢাকার দিকে আসছে। এটা হচ্ছে সব থেকে ভয়ের ব্যাপার। বর্তমানে যদি আপনি দেখেন যে কোন জোনগুলো সব থেকে মারাত্মক অবস্থায় রয়েছে তাহলে দেখা যাবে যে সিলেটের এই অঞ্চল, বাট ঢাকা এটা কিন্তু মিডিয়াম রিস্কের মধ্যে রয়েছে, এবং দক্ষিণাঞ্চল এটা একেবারেই গ্রিন জোনের মধ্যে ধরা যায়। আরেকটা ব্যাপার আমি দেখিয়েছি যে ডাউকি ফল্ট, একটা ফল্ট থাকলে এপিসেন্টার যেখানে হয় সেখানেই সব থেকে বেশি তীব্রতা, ভূমিকম্পের সব থেকে বেশি আঘাতটা সেখানে লাগে। সেই হিসাবে কিন্তু আপনার এখানে যদি জাস্ট কিছু কিলোমিটার পরে যেয়ে যদি হয় ঢাকার দিকে, তাহলে কিন্তু ঢাকা অ্যাটাক হয়ে যাবে এবং মারাত্মক ক্ষয়ক্ষতি হবে। এখানে মারাত্মক ক্ষয়ক্ষতি হবার প্রথম কারণ হচ্ছে পপুলেশন, হিউজ পপুলেশন ডেন্সিটি। এরপরে রাস্তাঘাট একেবারে ন্যারো। আরেকটা ঝামেলা হচ্ছে যে আপনার সাপোর্ট, এই যে তুরস্কে, তারা তো অনেক শক্তিশালী দেশ, তারা যেভাবে যত র্যাপিডলি কাজ চালাতে পারছে বাংলাদেশে এটা পসিবল না। তাদের সেখানেই অনেক সহায়তা পাঠাতে হচ্ছে বিভিন্ন দেশের। আর বাংলাদেশে হলে কি অবস্থা হবে আপনি একটু জাস্ট চিন্তা করে দেখেন। আর উৎসুক জনতা, তারা কিন্তু বেশ সমস্যা করে ফেলবে বাংলাদেশের ক্ষেত্রে। তো এখানে আমরা একটু হিস্ট্রিতে চলে যাই যে লাস্ট বাংলাদেশে বড় ভূমিকম্প কবে হয়েছে। সেটা হয়েছে 1918 সালে শ্রীমঙ্গলের যে ভূমিকম্প, সেটা হয়েছিল 7.6 ম্যাগনিটিউড। এই সময় অনেক অল্প লোকের প্রাণহানি ঘটে, মাত্র 545 জন। বাট এই 545 জন ওই সময় হওয়াটা স্বাভাবিক। 105 বছর আগে তখনকার পপুলেশন অনেক কম ছিল।
এবং এখন যদি এই ঘটনাটা ঘটতো, আল্লাহ না করুক, তখন ডেথ টোল কিন্তু অনেক অনেক বেড়ে যেত। এখানে সব থেকে ভয়ের ব্যাপার হচ্ছে যে 1918 সালে লাস্ট বড় ভূমিকম্প হয়েছে বাংলাদেশের ভেতরে, আর যে ভূমিকম্পগুলো এখানে আরো কিছু কিছু সালে হয়েছে ওগুলো কিন্তু অত বড় না। এই যে 1997 সালে, 2003 সালে, 2008 সালে, বাট এইগুলো ছোট ছোট ভূমিকম্প। আর 2020 সালে, 21 সালে আপনারা দেখেছেন যে কিছু কিছু ভূমিকম্প অনুভূত হয়েছে, খুবই হালকা। আর বেশিরভাগ আমাদের দেশের যেসব ভূমিকম্পগুলো অনুভূত হয় সেগুলো কিন্তু আসাম কেন্দ্রিক, অর্থাৎ এই যে ভারতের আসাম, এটা হচ্ছে সব থেকে ডেঞ্জার জোন সেখানে। এখন কথা হচ্ছে যে এপিসেন্টারটা যদি বাংলাদেশে পড়ে যায় তাহলেই কিন্তু বিপদ, বড় সড়ো বিপদ। দীর্ঘ সময় ধরে বাংলাদেশে বড় কোনো ভূমিকম্প হয় না। 1918 সালে লাস্ট বড় ভূমিকম্প হয়ে গেছে, অর্থাৎ 100 বছর আমরা পাড়ি দিয়েছি। এই 100 বছরটাকে ধরা হয় এমন একটা সময় যে এর পরে আশঙ্কা করা যায় যে আবার একটা বড় ভূমিকম্প আসতে পারে। এখানে আরেকটি রিপোর্ট আমি দেখাই, সেটা হচ্ছে কলাম্বিয়া ক্লাইমেট স্কুল, দি আর্থ ইনস্টিটিউট। তারা কিন্তু দেখিয়েছে, আমরা তো বলছি যে ডাউকি ফল্ট, আর ওদিক থেকে বলছি বার্মিজ প্লেটের কারণে এই দুই দিক থেকে বাংলাদেশে একটা রিস্ক, বাট সেখানে দেখানো হয়েছে যে না, বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকেও কিন্তু এই বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, সেখান থেকেও কিন্তু বিপদ রয়েছে। ওভারঅল যদি ব্যাপারটা আমরা দেখি, আমি বারবারই বলি যে আল্লাহ না করুক, যদি এরকম কিছু ঘটে যায় বাংলাদেশের মধ্যে, তাহলে কিন্তু একেবারে কেয়ামত হয়ে যাবে। জাস্ট আপনি চিন্তা করতে পারেন যে তুরস্কে যদি এই অবস্থা হয়, মাত্র 110 জন পার স্কোয়ার কিলোমিটারে বসবাস করে এরকম একটা পপুলেটেড কান্ট্রিতে যদি এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশে অন অ্যান অ্যাভারেজ যেখানে 1000-এর উপর মানুষ বসবাস করে প্রতি স্কোয়ার কিলোমিটার, আর ঢাকায় বসবাস করছে 23,000, তাহলে বাংলাদেশের অবস্থা কি দাঁড়াচ্ছে? তো এখানে ডাউকি ফল্টের ক্ষেত্রে যে ব্যাপারটা আরো একটু ভয়াবহ, সেটা হচ্ছে যে ওই ক্র্যাকটা যদি ওপরে ওঠানো থাকতো, তাও কিন্তু মানুষজন কিছুটা হলেও সতর্ক হতে পারতো বা ওটা নিয়ে আরো বেশি স্টাডি করতে পারতো। এই ফল্টটা অনেক নিচে। এই যে রিসার্চার্সরা যখন সেখানে গিয়ে ওই ভেঙে ভেঙে পরীক্ষা করেছে, তখন কিন্তু দেখা গিয়েছে যে ওই যে ক্র্যাকটা, ওটা তারা দেখতে পারেনি মাটির নিচে। তার মানে কি, যে আন্ডারগ্রাউন্ডে যে কোনো সময় যদি এরকম টেকটনিক প্লেটের কোনো রকম মুভমেন্ট হয় এবং এই ফল্ট লাইন ধরে যদি কোনো রকম ভূমিকম্পের সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে অনেক মানুষই আগে থেকে কিছু বুঝতেও পারবে না। এখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি? এক হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে অল টাইম, সৃষ্টিকর্তার কাছে অল টাইম আমাদের পানা চাইতে হবে। আরেকটা বড় সড়ো যে কাজ, সেটাও আদৌ পসিবল কিনা, ডিসেন্ট্রালাইজ করা দরকার। ঢাকা থেকে মানুষজনকে আস্তে আস্তে সব শহরে ছড়িয়ে দেওয়া উচিত। তাহলে যে জিনিসটা হবে যে তাহলে এরকম বড় ধরনের কোনো বিপর্যয় হলেও এই যে মারাত্মক যে প্রাণহানি, অনেক অনেক সংখ্যক প্রাণহানি, এর থেকে অনেকে বাঁচতে পারবে বলে আশা করা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা আসলে সবার ক্ষেত্রে পসিবল না, সেটা অনেকে যারা অনেক অনেক হাই রাইজ বিল্ডিং গুলোতে আছেন, সব থেকে বেশি মানে যেটা ভালো হয় যে খুব অল্প তলা বিশিষ্ট যেসব বাসা রয়েছে, সেই সব বাসাতে থাকাটা হচ্ছে অনেকটা বেশি চলে নিরাপদ। আরও ভূমিকম্পকালীন অনেক অনেক গাইডলাইন্স রয়েছে যেগুলো মেজরিটি আমরা জানি না, সেই জিনিসগুলো ফলো করা ভালো। প্লাস একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে এখন থেকে যদি আপনারা পারেন, এটা বিপদের সময় অনেক কাজে দেবে। কে বাঁচবে কে মরবে কেউ তো জানে না, বাট একটা যদি আর্থকোয়েক ফান্ড ক্রিয়েট করতে পারেন, অর্থাৎ আর্থকোয়েক ফান্ড, এটা আপনাকে ওই যে আবারও বলছি যে আল্লাহ না করুক যদি এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়, তখন যাতে করে এই ফান্ডটা আপনি কাজে লাগাতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।